ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল তোমাদের শুভমস ক্লাসরুম। আজ আমরা পড়ব ক্লাস 6 লেসন 9 আই উইল গো উইথ মাই ফাদার এ ফ্লাগিং। লিখেছেন জোসেফ ক্যাম্পবেল। তো তিনি ছিলেন একজন ফেমাস আইরিশ পোয়েট, আইরিশ কবি, বিখ্যাত আইরিশ কবি। তো শুরু করছি। এখানে একটা বাচ্চা তার বাবার সঙ্গে চাষের কাজে যাচ্ছে, তো সেটা নিয়েই কবিতাটা রয়েছে আর কি। তো শুরু করছি। আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাগিং। আমি বাবার সঙ্গে চাষের কাজে যাব, লাঙল চষতে। টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে সবুজ মাঠে। অ্যান্ড দ্য রোকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য সিগল উইল কাম ফ্লকিং আফটার মি। রোকস কাক, ক্রোজ মানে কাকেরা, অ্যান্ড সিগাল মানে শঙ্খচিলরা আমার পিছনে ধাওয়া করে আসবে। আই উইল সিং টু দ্য পেশেন্টস হর্সেস, আমি ধৈর্যশীল ঘোড়াদের উদ্দেশ্যে গান গাইব। উইথ দ্য লার্ক ইন দ্য হোয়াইল অফ দ্য ইয়ার, মানে হচ্ছে ভরত পাখির সঙ্গে গানটা গাইব। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য ফ্ল্যাগ সং দ্যাট ব্লেসেস দ্য ক্লিভিং শেয়ার, এবং আমার বাবা লাঙ্গল চষার গান গাইবেন, যেটা এর বিভাজন ভাগকে আশীর্বাদ করবে, বা তার চাষের কাজকে, লাঙ্গল চষার যে চাষের কাজকে সেটাকে আশীর্বাদ করবে। আই উইল গো উইথ মাই ফাদার এ সোয়িং, আমি আমার বাবার সঙ্গে বীজ বপন করতে যাব। টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে লাল মাঠে। অ্যান্ড দ্য রুকস, দ্য ক্রোজ অ্যান্ড দ্য স্টারলিংস উইল কাম ব্লকিং আফটার মি। তো কী বলছে? সমুদ্রের ধারে লাল মাঠে আমি বাবার সঙ্গে যাব বীজ বপন করতে, আর রোক, কাক এবং সিগাল পাখিরা আমার পরে দল বেঁধে আসবে আমার পেছনে। আই উইল সিং টু দ্য স্টেডিং শাওয়ার্স উইথ দ্য ফিঞ্চ অন দ্য গ্রিনিং স্লো, আমি অবিচ্ছন্ন বপনকারীদের উদ্দেশ্যে গান গাইব সবুজ রঙের ফিঞ্চ পাখিটির সঙ্গে। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সিড সং দ্যাট অনলি দ্য ওয়াইজ ম্যান নো, এবং আমার বাবা বীজ বপনের গানটি গাইবেন, যেটা শুধুমাত্র জ্ঞানী লোকেরাই জানে। আই উইল গো উইথ মাই ফাদার এ রেপিং টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, আমি আমার বাবার সঙ্গে যাব ফসল কাটতে সমুদ্রের ধারের বাদামি মাঠে। অ্যান্ড দ্য গিজ অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য চিলড্রেন উইল কাম ব্লকিং আফটার মি। গিজ মানে হচ্ছে রাজহংসীরা, অ্যান্ড ক্রোজ মানে কাকেরা, এবং শিশুরা আমার পরে দল বেঁধে আসবে। আই উইল সিং টু দ্য ট্যান ফেস্ট র্যাপার্স, আমি তামাটে মুখওয়ালা ফসল কাটুয়াদের উদ্দেশ্যে গান গাইব। উইথ দ্য রেন ইন দ্য হিট অফ দ্য সান, রেন পাখির সঙ্গে সূর্যের উত্তাপে গান গাইব। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সাইথ সং, এবং আমার বাবা কাস্তের গান গাইবেন, স্কাইথ সং দ্যাট জয়েস ফর দ্য হারভেস্ট ডান, যেটা ফসল কাটার জন্য আনন্দ বয়ে আনবে। তো এই ছিল কবিতা। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। থ্যাংক ইউ।